পাইছি পাইছি রে ভাই পাইছি কি পাইছি কম্পিউটার কিনলে মনিটর ফ্রি কেসিং ফ্রি পাওয়ার সাপ্লাই ফ্রি অনেক ফ্রি আছে এর সব ফ্রি যা আছে দেখতেছেন জি 15500 টাকা 2400 জি আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি গেমিং করা ফ্রিল্যান্সিং এর কাজ করা গ্রাফিক্সের কাজ করা অফিশিয়াল কাজ করা সবই করতে হবে তিনটা আরজিবি ফ্যান সহ সাইডে টেম্পার গ্লাস সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন 22 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি দাম কমিয়েছি রোজার জন্য ভালো ভালো অফার দিয়েছি গিফট অফার দিয়েছি ইউজার আছেন i5 6 জি ফ্রিল্যান্সিং এর কাজ করতে হবে অফিশিয়াল সব কাজ করা যাবে গ্রাফিক্সের কাজ এডিটিং এর কাজ গেম খেলা এন্ট্রি লেভেলে সবই করা যাবে i5 6 জি দিয়ে পাঁচটা 8GB ফ্যান সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন অ্যাটলাসের 22 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি পাইছি পাইছি রে ভাই পাইছি কি পাইছি কম্পিউটার কিনা মনিটর পাইছি ফ্রি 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 কম্পিউটার কিনা কিন্তু মনিটর পেয়ে গেছি আরো আছে যারা কম্পিউটার কিনবেন বিশাল একটা সুযোগ আছে এই রমজান উপলক্ষে আমিন ভাই কিন্তু বিশাল সুযোগ দিচ্ছে ঠিক না ভাই জি ভাই জি কম্পিউটার কিনলে মনিটর ফ্রি কেসিং ফ্রি পাওয়ার সাপ্লাই ফ্রি অনেক ফ্রি আছে এর সব ফ্রি যা আছে দেখতেছেন জি 100টা গিফট আছে স্পিকার ফ্রি মনিটর ফ্রি কেসিং ফ্রি চমৎকার চমৎকার কেসিং ফ্রি অনেক কিছু ফ্রি আছে বিশাল ধামাকা একটা অফার আছে রমজান উপলক্ষে যারা কম্পিউটার কেনার কথা ভাবছেন দ্রুত আসতে হবে এই অফার যদি মিস করেন সব মিস একটা কম্পিউটার কিনলে মনিটরের দাম আছে 10-15 হাজার টাকা যদি ভাগ্য ভালো হয় সেটা কিন্তু ফ্রি পেয়ে যেতে পারেন সুতরাং যারা নিতে চান দ্রুত আসবেন কতজন পাবে 100 জন 100 জন কিন্তু এই গিফটগুলো পাবেন অনেকগুলো গিফট আছে ভাই অনেকগুলো গিফট আছে আসবেন এখান থেকে পিসি কিনবেন একটা কুপন উঠাবেন আপনার ভাগ্যে ইনস্ট্যান্ট যেটা পাবেন ওটা সাথে সাথে নিশ্চিত গিফট প্রত্যেকটা গিফট আছে আপনি নিজের হাতে উঠাইবেন যেটা পাবেন সাথে সাথে কিন্তু গিফট নিয়ে যাবেন এই অফার চলছে আজকের এই প্যাকেজগুলোতে কি কি প্যাকেজ থাকছে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের আমিন ভাই চলুন তাহলে শুরু করা যাক আসসালামু আলাইকুম আমিন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি মামুন ভাই ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম ওয়েলকাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব ইনশাআল্লাহ ভাই আজকে অনেক ভালো লাগতেছে কেন ভালো লাগতেছে ভাই কিনলে দিতেছেন কত কিছু গিফট দিতেছেন আসলে ওই যে আপনার বন্ধুদেরকে ভালোবাসি টপ বিডির বন্ধুদেরকে খুব ভালোবাসি সেই জন্য বন্ধুদের জন্য এই পবিত্র রমজান মাস উপলক্ষে পয়লা রমজান থেকে 28 রমজান পর্যন্ত এই অফার থাকবে চমৎকার এই যে দেখেন সব গিফট এগুলো যারা দেখতেছো সব গিফট আরো আছে ভাই আরো আছে 100টা গিফট আছে হ্যাঁ 100টা গিফট আছে এই যে কেসিং টপ পাবে মনিটর পাবে পাওয়ার সাপ্লাই হেডফোন অনেক গিফট সুন্দর গিফট ওকে থ্যাংক ইউ তাহলে প্যাকেজ কি থাকছে প্যাকেজ নিয়ে একটু কথা বললেই সবচেয়ে ছোট প্যাকেজ থাকবে 15500 টাকা আর সর্বোচ্চ থাকবে 38000 টাকা ছোট থেকে বড় দিকে যাই আমরা একটু কথা বলি অনেক বন্ধুরা এসএসসি পরীক্ষা শেষ করেছেন এসএসসি পরীক্ষা শেষ করার পরে মাকে বা বাবাকে বলবেন যে আমাকে একটা কম্পিউটার কিনে দাও আর যেহেতু এখন রমজান মাস অনেকের অনেক খরচ বেশি হবে ছেলের বা মেয়ের আবদার পূরণ করার জন্য 15500 টাকা দিয়ে একটা পিসিবি কিনে দিবেন তার চাহিদাটা পূরণ হয়ে যাবে তার মনটা ভালো হয়ে যাবে যে যতদিন রেজাল্ট দিবে না ততদিন পর্যন্ত সেটা দিয়ে কাজ শিখবে ফ্রিল্যান্সিং এর কাজ অনেকে শিখেন বা কম্পিউটার কাজ শিখে ফিউচারে ওর জন্য কাজে লাগবে আর 15500 টাকা দিয়ে এই প্যাকেজটা সবাই নিতে হবে অফিসিয়াল কাজ করা যাবে ফ্রি ফায়ার গেম খেলা যাবে পাশাপাশি ফ্রিল্যান্সিং এর এন্ট্রি লেভেলের যে কাজগুলো আছে শুরু বিগিনার তাদের জন্য এই প্যাকেজটা খুবই হেল্পফুল একটা প্যাকেজ হবে আর i5 এর 4th জেনারেশনের প্যাকেজটা আজকে এই অফারে রেখেছি আচ্ছা খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি এই মাদারবোর্ডটা i5 4th জেনারেশনের সাথে ভালো যাবে এক্সিস্টারের H81 এই মডেলের 81 চিপসেটের মাদারবোর্ড আজকে অফারে রেখেছি 3300 থেকে 3400 টাকার মধ্যে প্রাইস হবে M.2 NVMe স্লট সহ HDMI এবং VGA পোর্ট আছে 1 বছর অফিশিয়াল ওয়ারেন্টি থাকবে এবং i5 4th জেনের সাথে এই মাদারবোর্ডটা খুব ভালো যাবে ভালো পারফরম্যান্স পাওয়া যাবে এই ধরনের কম দামি প্যাকেজের জন্য বেস্ট একটা মাদারবোর্ড হবে এক্সিস্টারের 81 চিপসেটের মাদারবোর্ডটা আজকে অফারে রেখেছি খুব সুন্দর একটা RAM দিয়েছি ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz এর RAMটা আজকে অফারে রেখেছি 1000 টাকার আশেপাশে প্রাইসটা হবে এবং এই প্রাইসে 8GB DDR3 ওয়ান অফ দ্য বেস্ট RAM হবে কমপ্লিট নাই বললেই চলে পারফরম্যান্স অনেক ভালো আর ওয়ারিয়র 8GB DDR3 1600 MHz এর RAMটা আজকে অফারে রেখেছি খুব সুন্দর একটা 27 দিয়েছি Apollo DX এর 256GB একটা 27 আজকে অফারে রেখেছি খুব ভালো স্পিড পাবেন অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে 1800 টাকার মধ্যে প্রাইসটা হবে সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এই প্রাইসে আমি মনে করি ওয়ান অফ দ্য বেস্ট 256GB 27 থাকবে কেউ যদি NVMe নিতে চান এই মাদারবোর্ডে M.2 NVMe স্লট আছে আপনারা চাইলে লাগাতে পারবেন বাট বাজেট বেড়ে যাবে আমি বাজেট কমিয়েছি এই জন্য 27 তে অফার নিয়ে আসছি আপনাদের সামনে খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি রিভেঞ্জারের ইকো 200 মাইক্রোজেটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি অনেকে এই পিসিতে 8GB কোনো চাহিদা থাকে না এই জন্য 8GB কম্পিউটার কেস রাখি নাই ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ রিভেঞ্জার ইকো 200 ব্ল্যাক এই কম্পিউটার কেসে রেডি করা আছে পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে 2300 টাকার মধ্যে কেসিং এর প্রাইস হবে ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আর রিভেঞ্জার ইকো 200 এই কম্পিউটার কেসটা আজকে এই অফারে রেখেছি খুব সুন্দর মনিটর দিয়েছি A1 টেকের 19 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি খুব সুন্দর লুকসের একটা মনিটর হবে HDMI VGA পোর্ট থাকবে HDMI কেবল থাকবে সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 4000 টাকার আশেপাশে প্রাইসটা হবে আচ্ছা কিবোর্ড মাউস এটা কম্বো সেট দিয়েছে অনেক বন্ধুরা এই
পিসি দিয়ে ফ্রি ফায়ার গেম খেলবে, আরজিবি একটু ফ্লেভার থাকলে তাদের ভালো লাগবে, এই জন্য 4 বিট কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি। ভালো মানের 8GB কম্বো সেট হবে, 750 থেকে 800 টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা পেয়ে যাবেন এবং ভালো একটা 8GB কম্বো সেট হবে। আর ভাইয়া যেহেতু আমি বলেছি যে পুরো রমজান মাস উপলক্ষে গিফট থাকবে সবার জন্য, আলাদা করে কোনো গিফট আমি এখানে দেখাই নাই। সবাই নিশ্চিত গিফট পাবে, কোনো টেনশনের কারণ নাই, যে পিসি কিনবে গিফট পাবে। টোটাল প্যাকেজ হয়েছে ভাইয়া হচ্ছে যে 15,500 টাকা i5 4 জেন দিয়ে। নেক্সট প্যাকেজে চলে যাচ্ছি ভাইয়া, জাতীয় প্রসেসর i5 6 জেন দিয়ে অফার নিয়ে আসছি 20,000 টাকা দিয়ে। আচ্ছা 20,000 টাকা i5 6 জেন ফুল প্যাকেজ। i5 6 জেন দিয়ে যারা ইউজার আছেন i5 6 জেন দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করতে হবেন, ফ্রি ফায়ার গেম খেলতে হবেন। অফিসিয়াল অনেক ইউজার থাকে, বস অফিসের যে মালিক বা বস তার বাজেট কম থাকে, 20,000 টাকার মধ্যে নিশ্চিন্তে একটা পিসি বিল করে তার অফিস স্টাফদেরকে দিয়ে দিলে ওনারা সব কাজ করতে হবেন, অফিসিয়াল সব কাজ করা যাবে। হালকা পাতলা গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, গেম খেলা, এন্ট্রি লেভেলে সবই করা যাবে i5 6 জেন দিয়ে পিসি বিল করে। আর i5 6 জেনের 6500 3.2 GHz এর প্রসেসরটা আজকে অফার রেখেছি, যেহেতু স্টক কুলার থাকে না, সুন্দর একটা ভারী RGB সিপি কুলার দিয়েছি। ভালো মানের একটা সিপি কুলার হবে, 450 টাকার মধ্যে প্রাইসটা হবে। আচ্ছা খুব সুন্দর একটা র্যাম দিয়েছে কিংস্টন হাইপারস্টের, ওয়ান অফ দ্য বেস্ট সেলিং র্যাম কিংস্টন হাইপারস্টের 8GB DDR4 এর 26 মেগাহার্টজ এর র্যামটা আজকে অফারে গেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, 1650 টাকার মধ্যে প্রাইস হবে। এবং এই প্রাইসে 8GB DDR4 এর 26 মেগাহার্টজ এর বেস্ট একটা র্যাম হবে এবং প্রচুর সেল হয়। আর এই র্যামটা আজকে অফারে রেখে আপনাদের জন্য পছন্দ করেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, প্যাট্রিয়টের এনভিএমটা সবাই খুবই পছন্দ করেন। পেটিওটের P300 এই মডেলের 256GB একটা এনভিএমি আজকে অফার রেখেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল একটা এনভিএমি হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 2500 টাকার মধ্যে প্রাইস হবে। এবং এই প্রাইসে বাজারে 256GB এর এনভিএমি নাই বললেই চলে। আপনারা অবশ্যই আপনার এই পেটিওটের 256GB এনভিএমি পিসিবিলি ইনক্লুড করতে পারেন, ভালো একটা পছন্দ হবে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, ইসোনিকের H110DA1 এই মডেলের 110 চিপসেটের মাদারবোর্ড আজকে অফার রেখেছি। M.2 এনভিএমি স্লট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে, HDMI BGA পোর্ট থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 4300 টাকার মধ্যে প্রাইস হবে। যেহেতু 20,000 টাকার মধ্যে প্রাইস করেছি, 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডে যায়নি, 1 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডে গিয়েছে। কেউ যদি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড নিতে চান নিতে হবে না, বাট আমি বাজেট করেছি 20,000। ইসোনিকের H110D1 এই মাদারবোর্ডটা আপনাদের জন্য এই প্যাকেজে পছন্দ করেছি আজকে। খুব সুন্দর একটা কম্পিউটার দিই, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে ফার্স্ট প্লেয়ার ব্র্যান্ডের, ফার্স্ট প্লেয়ারের MC2 এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার রেডি করা আছে, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। আপনারা জানেন ফার্স্ট প্লেয়ার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, অনেক ভালো মানের ব্র্যান্ড, আপনারা নিশ্চিন্তে আপনার পিসি বিলটা এই পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেসটা ইনক্লুড করতে পারেন। আজকে আমি MC2 ফার্স্ট প্লেয়ার এই কম্পিউটার কেসটা রেখেছি 2300 টাকার মধ্যে কম্পিউটার কেসের প্রাইসটা হবে। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, লজিটেকের K120 এই মডেলে ইউএসবি একটা কম্বো সেট দিয়েছি। অনেকেই পিসি দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, প্রচুর কাজের প্রয়োজন হবে এবং ভালো মানের কিবোর্ড প্রয়োজন, এই জন্য লজিটেকের K120 এই কিবোর্ডটা এই পিসি বিলটা পছন্দ করি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর ইউএসবি অপটিক্যাল মাউস দিয়েছে লজিটেকের M90 এই মডেলে ইউএসবি অপটিক্যাল একটা মাউস রেখেছি, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 400 টাকার মধ্যে এই মাউসের প্রাইসটা হবে। সুন্দর একটা মনিটর দিয়েছি, A1 টেকের LED 19 ইঞ্চি একটা মনিটর দিয়েছি। কেউ যদি আরো বড় মনিটর নিতে চান 22 ইঞ্চি সেটাও নিতে হবে, বাট আমি বাজেট করেছি 20,000 টাকা, এই জন্য A1 টেকের LED 19 ইঞ্চি মনিটরটা এই অফারে পছন্দ করেছি। প্রয়োজনীয় পোর্ট সবই পেয়ে যাবেন, সাথে HDMI কেবল থাকবে, 4000 টাকার মধ্যে প্রাইসটা হবে। টোটাল প্যাকেজ হয়েছে ভাইয়া হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা i5 6 জেনারেশনের প্যাকেজ, চমৎকার একটা প্যাকেজ। আচ্ছা নেক্সট চলে যাচ্ছে, আজকে আমি সবার জন্য চেষ্টা করেছি কম দামি প্যাকেজ নিয়ে আসছি, ভালো ভালো প্যাকেজ। আচ্ছা 29,500 টাকা দিয়ে করেছি AMD Ryzen 5 2400G দিয়ে। আর 2400G দিয়ে মোটামুটি সব কাজই করা যায়, গেমিং করা, ফ্রিল্যান্সিং এর কাজ করা, গ্রাফিক্সের কাজ করা, অফিসিয়াল কাজ করা, সবই করতে হবেন, কারণ প্রসেসরের প্রাইসটা হবে 8,500 টাকার মধ্যে, 300 বা 500 টাকা এই প্রাইসে AMD Ryzen 5 এর একটা প্রসেসর দিয়ে পিসি বিল করে আপনার প্রয়োজনীয় সব কাজ করা যাবে। AMD Ryzen 5 2400G আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। টোটাল বাজেট হয়েছে 29,500 টাকা। বায়োস্টারে A520MS এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড আজকে অফার রেখেছি। M.2 এনভিএমি স্লট, 2টা র্যাম ছাড়া HDMI DP পোর্ট থাকবে এই মাদারবোর্ডে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 6,900 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে 520 চিপসেটের ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে এবং 2400Gর সাথে পেয়ার করলে ভালো পারফরমেন্স পাবেন। আর এই মাদারবোর্ডটা যে অফার নিয়ে এসেছি আপনাদের সামনে, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, কিমটিগোর 8GB DDR4 এ 32 মেগাহার্টজ এর র্যাম আজকে এই অফারে পছন্দ করেছি। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, 2250 থেকে 2300 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে বাজারে আমি যতগুলো র্যাম দেখেছি ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে, পারফরমেন্স অনেক ভালো এবং আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন। কিমটিগোর 8GB 32 মেগাহার্টজ এর DDR4 এর এই র্যামটা এই অফারে রেখেছি।
খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, পেট্রিয়টের P300 এই মডেলের 256 জিবি এনভিএমই আজকে অফারে পছন্দ করেছি, খুব ভালো রিসিভ পাবেন। সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রাইসটা 2500 টাকার মধ্যে, এই প্রাইসে 256 জিবির এনভিএমই বাজারে নাই বললেই চলে, বেস্ট একটা এনভিএমই হবে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। পেট্রিয়টের P300 256 জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। M200 ভেলোটপের মাইক্রোওয়েভের কোম্পানি কেস দিয়েছি, ইনবিল রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কোম্পানি কেসে রেডি করা আছে, এবং 3টে RGB ফ্যান সহ সাইডে টেম্পার গ্লাস সহ আপনারা এই কোম্পানি কেসটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে, 3300 টাকার মধ্যে প্রাইস হবে এই কোম্পানি কেসের, এবং এই প্রাইসে মাইক্রোওয়েভের পাওয়ার সাপ্লাই সহ বেস্ট একটা কোম্পানি কেস হবে, গেমিং কোম্পানি কেস হবে। ভাইয়া টোটাল প্যাকেজটা হচ্ছে 29,500। একটা প্রোডাক্ট কিন্তু বাকি আছে এখনো, আরো দুটো প্রোডাক্ট, হ্যাঁ মনিটর বাকি আছে। অ্যাটলাসের 22 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি 5300 টাকার মধ্যে। 22 ইঞ্চি বাজারে যত মনিটর আছে 5500 টাকার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট মনিটর হবে, কালার রেজুলেশন অনেক ভালো পাবেন, ট্রায়াঙ্গুলার স্ট্যান্ড সহ আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং যারা 5,500 টাকার মধ্যে মনিটর খোঁজেন তাদেরকে রিকোয়েস্ট করবে অ্যাটলাসের মনিটর ডিসেবল করেন, ভালো একটা বিকল্প হবে আপনাদের জন্য। আর এই মনিটরটা অফারে রেখেছি, খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 900 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস হবে, এবং এই প্রাইসে কিবোর্ড মাউস এটা ভালো মানে গেমিং কম্বো সেট পেয়ে যাবেন, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। চমৎকার ফুল প্যাকেজ রাইজেন 2400 জি দিয়ে কত টাকা আসলো ভাইয়া? 29,500। চমৎকার একটা প্যাকেজ, চমৎকার। যারা গেমিং এ কাজ করতে চান, বাজেট অল্প, আমি মনে করি আপনাদের জন্য বেস্ট প্যাকেজ হচ্ছে এই প্যাকেজটা। থ্যাংক ইউ। চলো যাবো লাস্ট প্যাকেজ হচ্ছে যে এটা করেছি 38,000 টাকা দিয়ে সুন্দর একটা অ্যাকুয়ারিয়াম কম্পিউটার কেস দিয়ে। আর কম্পিউটার কেসটা ভাই নতুন কম্পিউটার কেস নিয়ে পরে কথা বলতেছি। AMD Ryzen 5 5600 জি আজকে অফারে পছন্দ করেছি, 11,900 টাকা প্রাইস ধরেছি, সাথে কিন্তু গিফট অফার রেখেছি, প্রাইস বেশি আর গিফট দিয়েছি বলে যে প্রাইস বেশি ধরবে এরকম না, প্রত্যেকটা প্রাইস ডেসক্রিপশনে দেখে নেবেন, দেখে কমেন্টস করবেন, তাহলে সুবিধা হবে আপনাদের কমেন্টস করতে। দাম কমিয়েছি রোজার জন্য, ভালো ভালো অফার দিয়েছি, গিফট অফার দিয়েছি। AMD Ryzen 5 11,900 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 5600 জি আজকে এই অফার রেখেছি। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, যেহেতু এই মাদারবোর্ডটা প্রচুর সেল হয়, বারবার ইউজাররা এসে শপে এই মাদারবোর্ডটা খুঁজেন চান, MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা অফার রেখেছি ইনবিল। আর আপনারা এই মাদারবোর্ডটাতে M.2 NVMe স্লট, 2টা র্যামের HDMI এবং DP2 পেয়ে যাবেন। অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে, 7,700 টাকার মধ্যে প্রাইস হবে, এবং এই প্রাইসে B সিরিজের 450 সিরিজের ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা আজকে অফার রেখেছি। খুব সুন্দর এটা র্যাম দিয়েছি, OCPC র্যাম সবাই খুবই পছন্দ করেন, OCPC Extreme 8GB 3200 MHz DDR4 এর র্যামটা আজকে অফার রেখেছি, ব্ল্যাক একটা হিস্ট্রিং সহ র্যামটা রেডি করা আছে, লাইফটাইম থাকবে, 2350 টাকার মধ্যে প্রাইস হবে, এবং এই প্রাইসে ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে, সাথে লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। OCPC 8GB 3200 MHz DDR4 এর র্যামটা আজকে অফার রেখেছি। খুব সুন্দর এটা NVMe দিয়েছি। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে অনেক দিন পরে ওয়েস্টার্ন ডিজিটালের NVMe অফার নিয়ে আসছি, কারণ আমি বলেছিলাম যে ওয়েস্টার্ন ডিজিটাল প্রচুর নকল SSD বাজারে আসে, এই জন্য ভয়ে আপনাদেরকে SSD দেই নাই, কারণ যদি কখনো কোনো ইউজারের কাছে কপি SSD চলে যায় তাহলে হয়তো আপনার মন খারাপ করবেন, এই জন্য আমি কখনোই ওয়েস্টার্ন ডিজিটালের NVMe দিয়ে পিসি বিল করি না বা অফার দেই না। বাট ফাইনালি নিয়ে আসছি এই জন্য, কারণ আমার হাতে যেই প্রোডাক্ট আছে এটা ভালো মানের ডিস্ট্রিবিউটেড প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা হচ্ছে DHL এর প্রোডাক্ট, ডিস্ট্রিবিউশন হাবের প্রোডাক্ট, অফিসিয়াল হোলোগ্রাম দেখে আপনার NVMe-টা কিনবেন। ওয়েস্টার্ন ডিজিটালের NSN350 এই মডেলের 240 GB NVMe আজকে অফার রেখেছি, খুব ভালো রিসিভ পাবেন। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, 2700 থেকে 2750 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে ওয়েস্টার্ন ডিজিটালের অফিসিয়াল NVMe-টা পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর এটা মনিটর দিয়েছি। আমি আসলে বাজেটটা করেছিলাম একটু কম, আপনাদের জন্য সবার নাগালের মধ্যে বাজেটটা রেখেছি, এই জন্য আমি রিলায়েন্সের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর আজকে অফারে পছন্দ করেছি। যারা হোয়াইট মনিটর খোঁজেন তাদের জন্য বেস্ট একটা মনিটর হবে, আর 2 বছর ওয়ারেন্টি থাকবে, 7,400 থেকে 500 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে খুব সুন্দর এটা বর্ডারলেস 75 Hz একটা মনিটর হবে, হোয়াইট মনিটর হবে, রিলায়েন্সের 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটর দিয়ে অফার নিয়ে আসছে আপনাদের সামনে। চমৎকার খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা ভাইয়া নতুন আসছে, খুব বেশি দিন হয় নাই। এটা হচ্ছে মোনাক মিস্ট্রি বক্সের X5 এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস অফার রেখেছি, ইনবিল রিয়াল 5টা 8GB ফ্যান সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। চমৎকার, দেখেন নিচে কিন্তু 3টা উপরও কিন্তু কেস লাইট 5টা 8GB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে, এবং প্রাইসটাও নাগালের মধ্যে 3500 টাকার মধ্যে আপনারা এই অ্যাকুয়ারিয়াম কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। আর যারা আইস কিউবের প্রাইসটা অ্যাফোর্ড করতে পারে না তাদেরকে বিকল্প হিসেবে রিকোয়েস্ট করবে এই কম্পিউটার কেসটা নিতে পারেন, ভালো একটা বিকল্প হবে। ফুল প্যাকেজ কত আসলো ভাই তাহলে এবার? 38,000 টাকা। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F3061 এই মডেলের একটা গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 900 থেকে 1000 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। চমৎকার একটা প্যাকেজ।
জোস একটা প্যাকেজ মাত্র 38,000 টাকায় আমি মনে করি বেস্ট একটা প্যাকেজ। পাওয়ার সাপ্লাইটা বলা হয়নি ভাইয়া, রিয়াল 250 ওয়াটের এটা ভেলোডপের পাওয়ার সাপ্লাই দিয়েছি, 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1500 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই প্রাইসটা হবে এবং এই প্রাইসে 250 ওয়াটের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। অসাধারণ, আমি যে বললাম যে অসাধারণ একটা প্যাকেজ। যারা কাজ করতে চান, গেমিং করতে চান, ধুমায়া এটা নিয়ে যান। 38,000 টাকার মধ্যে আবার একটা সুন্দর অ্যাকুরিয়াম কেস পাবে। কেসিংটা কিন্তু জোস একটা কেসিং, অনেকগুলো লাইট সহ চমৎকার কালারফুল, কিন্তু হোয়াইট একটা কেসিং চমৎকার। সাথে কিন্তু গিফট রয়েছে, এই কেসিং ফ্রি, কিবোর্ড ফ্রি, হেডফোন ফ্রি, স্পিকার ফ্রি, স্পিকার এটা ফ্রি, হেডফোন ফ্রি, মাউস ফ্রি, তারপরে ওয়াইফাই রিসিভার মনিটর এবং সর্বোচ্চ বড় গিফট হচ্ছে এই মনিটরও থাকছে সম্পূর্ণ ফ্রি, পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই ফ্রি, অনেক কিছু থাকছে, আর অনেক গিফট আছে, সব এখানে আনা সম্ভব হয় না। টোটাল 100 জন কিন্তু এই গিফটগুলো পাবেন, সুতরাং আসবেন। আমি মনে করি অলরেডি কিন্তু গিফট নিচ্ছে, শুরু হয়ে গেছে, দ্রুত কেন? আসতে হবে। এখানে কিন্তু 100 কাগজ আছে, 100 জনের জন্য একটা করে উঠাবেন, একটা করে গিফট নিয়ে যাবেন। থ্যাংক ইউ আমিন ভাই। যারা আসতে চায়, যারা নিতে চায়, কিভাবে আসবে? আমাদের কোম্পানি নাম ইউনিভার্স টেকনোলজি, আর খুব বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার আইসিডি ভবন, নিউ এলিফ্যান্ট ঢাকা। এখানে হচ্ছে আমাদের মার্কেটের অবস্থান। আমাদের শপ নাম্বার 416 থেকে 19, ইউনিভার্স টেকনোলজি হচ্ছে ঠিকানা। যারা ইউনিভার্স টেকনোলজি এবং আমিন ভাইকে পছন্দ করবেন পিসিবিল করার জন্য চলে আসবেন। আর সরাসরি আসতে না বলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার এক্সেস নিতে পারবেন। আর বন্ধুরা, যারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান চলে আসবেন, একটা টোকেন উঠিয়ে আপনার ভাগ্যবান যে বন্ধুটা আছেন একটা নিশ্চিত গিফট নিয়ে আমার সব থেকে পিসিবিল করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই, আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে আবার একটা ভিডিওতে, সামনে ভিডিওতে। আল্লাহ হাফেজ।